বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি সুরাইয়া মেহজাবি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে 5টি অক্ষরের সাউন্ড শেখাবো। তা হলো সি খা, সি খা, সি খা। তারপরে হচ্ছে ও আ, ও আ, ও আ। তারপরটি হচ্ছে পিঠা, পিঠা, পিঠা। চতুর্থটি হচ্ছে ঠিঠা, ঠিঠা, ঠিঠা। তারপরটি হচ্ছে ইউ আ, ইউ